শ্রী রামচন্দ্রের বিলাপ ও সীতার অন্বেষণ। হাতে ধনুর্বাণ রাম আসিছেন ঘরে, পথে অমঙ্গল যত দেখেন গোচরে। এই বনে দুইজন রাক্ষসের থানা, মুনিগণ সকলে করেন সদা মানা। তোমারে কি দিব দোষ মম কর্মফল, যেমন বিধির লিপি ঘটিবে সকল। আমার অধিক ভাই তব বুদ্ধি বল, কর্মযোগে হেন বুদ্ধি গেল রসাতল। মায়া মৃগ ছলে আমা লইল কাননে, হেরো সেই রাক্ষস পড়েছে মম বানে। ভয়ঙ্কর বিকট মুষল ডানি হাতে, দেখো ভাই মারিচ পড়িয়া আছে পথে। এই মতো কহিতে কহিতে দুই ভাই, বায়ু বেগে চলিলেন অন্য জ্ঞান নাই। উপনীত হইলেন কুটিরের দ্বারে, সীতা সীতা বলি ডাকেন বারে বারে। শূন্য ঘর দেখেন না দেখেন জানকী, মূর্ছাপন্ন অবসন্ন শ্রীরাম ধানুকি। শ্রীরাম বলেন, ভাই এ কি চমৎকার, সীতা না দেখিলে প্রাণ না রাখিব আর। তখনই বলিনু ভাই সীতা নাই ঘরে, শূন্য ঘর পাইয়া হরিল কোন চোরে। প্রতি বন প্রতি স্থান প্রতি তরুমূল, দেখেন সর্বত্র রাম হইয়া ব্যাকুল। পাতি পাতি করিয়া চাহেন দুই বীর, উলটি পালটি যত গোদাবরী তীর। গিরি গুহা দেখেন মুনির তপবন, নানা স্থানে সীতারে করেন অন্বেষণ। একবার যেখানে করেন অন্বেষণ, পুনর্বান যান তথা সীতার কারণ। এই রূপে এক স্থান যান শতবার, তথাপি না পান দেখা শ্রীরাম সীতার। কান্দিয়া বিকল রাম জলে ভাসে আঁখি, রামের ক্রন্দনে কাঁদে বন্য পশু পাখি। রামের আশ্রমে আসি যত মুনিগণ, রামেরে কহেন যত প্রবোধ বচন। উপদেশ বাক্য নাহি মানেন শ্রীরাম, সদা মনে পড়ে সে সীতার গুণগ্রাম। সীতা সীতা বলিয়া পড়েন ভূমিতলে, করেন লক্ষণ বীর শ্রীরামের কোলে। রঘুবীর নহে স্থির জানকীর শোকে, হাহাকার বারে বার করে দেবলোকে। বিলাপ করেন রাম লক্ষণের আগে, ভুলিতে না পারি সীতা সদা মনে জাগে। কি করিব কোথা যাব অনুজ লক্ষণ, কোথা গেলে সীতা পাব কর নিরূপণ। মন বুঝিবারে বুঝি আমার জানকী, লুকাইয়া আছেন লক্ষণ দেখো দেখি। বুঝি কোন মুনি পত্নী সহিত কোথায়, গেলেন জানকী না জানাইয়া আমায়। গোদাবরী তীরে আছে কমল কানন, তথা কি কমলমুখী করেন ভ্রমণ। পদ্মালয় পদ্মমুখী সীতারে পাইয়া, রাখিলেন বুঝি পদ্ম বনে লুকাইয়া। চিরদিন পিপাসিত করিয়া প্রয়াস, চন্দ্রকলা ভ্রমে রাহু করিলে কি গ্রাস। রাজ্যচ্যুত আমাকে দেখিয়া চিন্তান্বিতা, হরিলেন পৃথিবী কি আপন দুহিতা। রাজ্যহীন যদ্যপি হয়েছি আমি বটে, রাজলক্ষ্মী তথাপি ছিলেন সন্নিকটে। আমার সে রাজলক্ষ্মী হারাইল বনে, কইকেয়ীর মনোভীষ্ট সিদ্ধ এতদিনে। সৌদামিনী যেমন লুকায় জল ধরে, লুকাইল তেমনি জানকী বনান্তরে। কনকলতার প্রায় জনক দুহিতা, বনে ছিল কে করিল তারে উৎপাটিতা। দিবাকর নিশাকর দীপ্ত তারাগণ, দিবানিশি করিতেছে তম নিবারণ। তারা না হরিতে পারে তিমির আমার, এক সীতা বিহনে সকল অন্ধকার। 10 দিক শূন্য দেখি সীতা অদর্শনে, সীতা বিনা কিছু নাহি লয় মম মনে। সীতা ধ্যান সীতা জ্ঞান সীতা চিন্তা মনি, সীতা বিনা আমি যেন মণিহারা ফণি। দেখো রে লক্ষণ ভাই করো অন্বেষণ, সীতারে আনিয়া দেহ বাঁচাও জীবন। আমি জানি পঞ্চবটী তুমি পূর্ণ স্থান, 23 এখানে করিলাম অবস্থান। তাহার উচিত ফল দিলে হে আমারে, শূন্য দেখি তপবন সীতা নাই ঘরে। শুনো পশু মৃগ পক্ষী শুনো বৃক্ষ লতা,
কে হরিল আমার সে চন্দ্রমুখী সীতা। কান্দিয়া কান্দিয়া রাম ভ্রমেন কানন, দেখিলেন পথ মধ্যে সীতার ভূষণ। দেখিলেন পড়ে আছে ভগ্ন রথ চাকা, কনক রচিত আছে পতিত পতাকা। রথ চূড়া পড়িয়াছে আর তার জাঠি, মণিমুক্তা পড়িয়াছে সুবর্ণের কাঠি। শ্রীরাম বলেন, দেখো ভাইরে লক্ষণ, এইখানে সীতার করো অন্বেষণ। সম্মুখে পর্বত বড় অতি উচ্চ দেখি, লুকাইয়া পর্বত রাখিল চন্দ্রমুখী। জমদণ্ড সম আমি ধরি ধনুর বাণ, পর্বত কাটিয়া আমি করি খান খান। মহাযুদ্ধ হইয়াছে করি অনুমান, লক্ষণ লক্ষণ তার দেখো বিদ্যমান। লক্ষণ বলেন, ইহা নহে কোনো মতে, সীতা কেন রহিবেন এ ঘোর পর্বতে। পর্বত কাটিতে প্রভু চাহ অকারণ, সীতা লয়ে অন্তরিক্ষে গেল কোনজন। নানা মতে শ্রীরামেরে বুঝান লক্ষণ, শোকাকুল শ্রীরাম না মানেন বচন। ধনুকে দিলেন গুণ সর্প যেন গর্জে, বলেন দহিব বিশ্ব আছে কোন কার্যে। বিশ্ব পুরাইতে রাম পুরেন সন্ধান, দক্ষ মক্ষ বিনাশে যেমন মহেশান। লক্ষণ চরণে ধরি করেন মিনতি, এক কথা অবধান কর রঘুপতি। সৃষ্টিকর্তা সৃষ্টি করিলেন চরাচর, কেন সৃষ্টি নষ্ট করো দেব রঘুবর। সবংশে মারিবে যে হইবে অপরাধী, অপরাধে একের অন্যকে নাহি বোধি। তোমার বাণেতে কারো নাহিক নিস্তার, অকারণে কেন প্রভু পোড়াও সংসার। কোথায় আছেন সীতা করহ বিচার, দুই ভাই অন্বেষণ করিব সীতার। গ্রাম আর তপবন পর্বত শিখর, নদ নদী দেখি আর দিঘি সরোবর। তবে যদি সীতার না পাই দর্শন, পশ্চাৎ করিও চেষ্টা যেবালয় মন। শুনি অস্ত্র সংবরিয়া রাখিলেন তুলে, সীতার উদ্দেশ্যে চলিলেন দুইজনে। ক্ষণেক উঠেন রাম বসেন ক্ষণেক, কখনো উন্মত্ত রাম বলেন অনেক। জলে স্থলে অন্তরিক্ষে করেন উদ্দেশ, বনে বনে ভ্রমিয়া অনেক পান ক্লেশ। যাইতে দেখেন যাকে জিজ্ঞাসেন তাকে, দেখিয়াছ তোমরা কি এ পথে সীতাকে। ওহে গিরি এ সময়ে করো উপকার, কহিয়া বাঁচাও জানকীর সমাচার। হে অরণ্য তুমি ধন্য বন্য বৃক্ষগণ, কহিয়া সীতার কথা রাখো জীবন। এই রূপে শ্রীরাম ভ্রমেন চারিদিকে, রক্তে রাঙা জটায়ুকে দেখেন সম্মুখে। পক্ষীকে কহেন রাম করি অনুমান, খাইলি সীতারে তুই বোধি তোর প্রাণ। পক্ষী রূপে আছিস রে তুই নিশাচর, পাঠাইব এক বাণে তোরে জমঘর। সন্ধান পুরেন রাম তাকে মারিবারে, মুখে রক্ত উঠে বীর বলে ধীরে ধীরে। অন্বেষিয়া সীতারে পাইলে বহু ক্লেশ, এই দেশে না পাইবে সীতার উদ্দেশ। সীতার লাগিয়া রাম আমার মরণ, সীতাকে লইয়া লঙ্কা গেল সে রাবণ। দুই ভাই তোমরা যে নাহি ছিলে ঘর, শূন্য ঘর পেয়ে সীতা হরে লঙ্কেশ্বর। আমি বৃদ্ধ যুদ্ধ করি রুদ্ধ করি তাই, রাখিয়াছিলাম রাম তোমার আশায়। দুই পাখা কাটিলেক পাপিষ্ঠ রাবণ, মুখে রক্ত উঠে রাম যায় এ জীবন। ইতস্তত ভ্রমণে নাহিক প্রয়োজন, চিন্তা করো রাম যাতে মরিবে রাবণ। তোমার পিতার মিত্র তোমা লাগি মরি, আপনি মারিলে রাম কি করিতে পারি। প্রাণ আছে তোমারে করিতে দর্শন, সম্মুখে দাঁড়াও রাম দেখি একক্ষণ। আপনা নিন্দেন রাম জানি পরিচয়, দুই ভাই রোদন করেন অতিশয়। জটায়ু বলিল যত লিখিব তা কত, রামের নয়নে বহে বাড়ি অবিরত। শ্রীরাম বলেন পক্ষী তুমি মম বাপ, কহিয়া সীতার বার্তা দূর করো তাপ। রাবণের সঙ্গে মম নাহিক বৈরিতা, বিনা দোষে হরে কেন আমার বনিতা। কোন বংশে জন্ম তার বৈশে কোন পুরে, কোন দোষে হরিল সে মম জানকীরে।
অনেক চেষ্টাতে পক্ষী তুলিলেক মাথা, কহিতে লাগিল শ্রীরামের সর্বকথা। সংহারিলে 14,000 রাক্ষস, লক্ষণ করেন শূর্পণখার অযশ। এই কোপে রাবণ হরিল জানকীরে, রাখিল লঙ্কায় লয়ে সমুদ্রের তীরে। বিশ্রবার পুত্র সে রাবণ দুষ্ট রাজা, বিধাতার বরেতে হইল মহাতেজা। কোনো চিন্তা না করিও সংবর ক্রন্দন, জানকীরে উদ্ধারিবে মারিয়া রাবণ। তব পাদদক রাম দেহ মোর মুখে, সকল কলুষ নাশি যাই পরলোকে। মৃত্যুকালে বন্দে পক্ষী শ্রীরাম লক্ষণ, দিব্য রথে চাপি স্বর্গে করিল গমন। জটায়ুর মরণ শ্রবণে ধর্ম জ্ঞান, কৃত্তিবাস গান ইহা শুনিয়া পুরাণ।